আমাদের ঝগড়া দেখতে পছন্দ? চলে আসো এলভিনো, আসো আমরা ঝগড়া করি। আসো, তুমি অনেকটা দুষ্ট হয়ে গেছো, আজকে মোটেও কথা শোনোনি। তোমাকে বলেছিলাম না তোমার বেবিটাকে তোমাকে দিব, কিন্তু তুমি একটুকু কথা শোনোনি। কি করব বলো তো শুনি? আমাকে প্রমিস করো, আমাকে প্রমিস করো তুমি দুষ্টুমি করবে না। ভীষণ ঝগড়াট এবং ভীষণ চঞ্চল হয়ে গেছো তুমি। সত্যি কথা বলো। ওই যে দেখো ওরা দুজন কি চমৎকার করে বসে আছে, কি চমৎকার করে দুটো বাচ্চা বসে আছে। হ্যাঁ, তুমি ওদেরকে মেরেছো, তুমি লুটিনোকে মেরেছো, কেন এগুলো করলে? কেন বলো তো শুনি? অনেক বেশি জেদ হয়েছে? সত্যিটা বলো, তাকাও আমার দিকে। হ্যাঁ,